ক্রিম্প। এর বাংলা অর্থগুলি হচ্ছে চুল কুঁচকানো, ভাঁজ করা, চুলে কুচি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে শি ইউজড এ ক্রিম্পিং আয়রন টু স্টাইল হার হেয়ার। আমি আবারও বলছি, শি ইউজড এ ক্রিম্পিং আয়রন টু স্টাইল হার হেয়ার। এর বাংলা অর্থটি হচ্ছে সে তার চুল স্টাইল করতে ক্রিম্পিং আয়রন ব্যবহার করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে দ্য বেকার ক্রিমড দ্য edges of the pie crust beautifully. আমি আবারও বলছি, দ্য বেকার ক্রিমড দ্য এজেস অফ দ্য পাই ক্রাস্ট বিউটিফুলি। এর বাংলা অর্থটি হচ্ছে বেকারটি পাইয়ের প্রান্তগুলি সুন্দরভাবে চেপে দিয়েছিলেন। ধন্যবাদ।